মনে করুন আপনারা ৫ জন ফ্রেন্ড একসাথে বসে আছেন, বাট হঠাৎ করেই একটা ফোনে কল বেজে উঠলো, অর্থাৎ মেসেঞ্জারের কল যেটাকে বলা হয়। মেসেঞ্জার থেকে কল আসলো এবং প্রুং প্রুং করে শব্দ হয়, যেটা সবাই জানি। বাট এখন কিন্তু ওই ৫ জনই কনফিউজড হয়ে যাবে যে কার ফোনে কলটা আসছে। সবাই কিন্তু ফোন বের করবে, বাট দেখবে যে একজনের ফোনে এসছে, বাট ওই ৪ জনই কিন্তু কনফিউজড। কিংবা এরকমও হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার সবাই বাইরে আছেন বা বারান্দায় রয়েছেন, বাট ইন দিস টাইম হচ্ছে সবার একজনের ফোনে কল আসলো মেসেঞ্জার থেকে, বাট সবাই ভাববেন যে কনফিউজড হয়ে যাবেন কার ফোনে কল আসলো, কার ফোনে কল আসলো। তো এছাড়াও অনেক রিজন হতে পারে এই মেসেঞ্জারের ফোন নিয়ে কনফিউজড হওয়ার। বাট আপনি যদি চান আপনি একটু ইউনিক হতে, তাহলে কিন্তু আপনি চাইলেই খুব সহজে মেসেঞ্জারের রিংটোন পরিবর্তন করে ফেলতে পারবেন। এই মেসেঞ্জারের যে বিরক্তিকর সাউন্ড, আমার কাছে আসলে বিরক্তিকর মনে হয়। মেসেঞ্জারের যে বিরক্তিকর সাউন্ডটা রয়েছে, কল আসলে যে প্রুং প্রুং করে শব্দ হয়, আপনি চাইলে এটা চেঞ্জ করে কাস্টম যে কোনো রিংটোন আপনি বসাতে পারবেন। সেটা আপনার ইচ্ছা মতো, কিংবা আপনার ফোনে যে কোনো রিংটোন রয়েছে সেগুলো বসাতে পারবেন, কিংবা আপনি যদি কোনো সং অথবা যে কোনো কিছু ডাউনলোড দেন ইউটিউব থেকে, ডাউনলোড দিয়েও কিন্তু সেগুলো আপনি রিংটোন হিসাবে ইউজ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেটাই দেখবো। হে এভরিওয়ান, মাহফুজ হেয়ার, ওয়েলকাম টু মাহফুজ টেক মাস্টার আদার এপিসোড। সাথে আছে মাহফুজুর রহমান। আজকের ভিডিওতে আমরা দেখবো আমরা কিভাবে আমাদের মেসেঞ্জারের যে রিংটোন রয়েছে সেটি পরিবর্তন করতে পারি খুব ইজিলি। সো এই জন্য আমাকে অবশ্যই স্ক্রিনটা শেয়ার দিতে হবে, না হলে তো আপনি দেখতে পাবেন না। তো আমি এখন স্ক্রিনটা শেয়ার দিচ্ছি অ্যান্ড আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটি আপনি করতে পারেন। ওকে, আমরা স্ক্রিনটা শেয়ার করেছি, আপনি দেখতেই পাচ্ছেন। তো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল ডাটা অথবা ওয়াইফাই কানেকশন অন করে রাখবেন। এরপর ওকে, মেসেঞ্জারটা অন করার পরে স্বাভাবিকভাবে আপনাদের ফোনের যে ইন্টারফেসটা রয়েছে এরকমটা চলে আসবে। ঠিক আছে, আপনারা কি করবেন, এইভাবে করে ফোন মেসেঞ্জারটা যেভাবে অন করেন তখন যে ইন্টারফেস সেটা এভাবে শো করবে। এরপরে এই যে কর্নার যে আপনার প্রোফাইল পিকচার থাকবে, দেখবেন যে এখন আমার প্রোফাইল পিকচার শো করছে, এখানে আপনার আইডির প্রোফাইল পিকচার শো করবে। আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, অ্যান্ড দেন একটা অপশন রয়েছে, দেখবেন যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। একটু নিচে আসার পরে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড অপশনটা পেয়ে যাবেন। এরপরে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পাবেন যে আছে রিংটোন। রিংটোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের যে কয়টা রিংটোন রয়েছে এগুলো শো করছে। আর উপরে যে রিংটোনটা ডিফল্টভাবে সেট করা আছে এটা হচ্ছে মেসেঞ্জার। এখন আমি যদি একটা রিংটোন সেট করতে চাই, সেখানে এই একটা রিংটোনে ক্লিক করলাম। ওকে, সো এটা কিন্তু আমার ফোনের রিংটোন, আমি কিন্তু সেভ করে দিলাম। রিংটোনে আসার পরে জাস্ট এইখানে চাপ দিলেই, যে কোনো একটা রিংটোনের উপর সিলেক্ট করলে এভাবে করে একটা চাপ দিয়ে সিলেক্ট করে দিলেই রিংটোন সেভ হয়ে যাবে। সো এখন দেখতে পাচ্ছেন এখানে কোনো কাস্টম রিংটোন অ্যাড করার কোনো অপশন নেই। এখন আমাদের মধ্যে অনেকেরই কোশ্চেন আছে যে ভাই কাস্টম রিংটোন, অর্থাৎ যদি কোনো সং আমি এখানে অ্যাড করতে চাই, অর্থাৎ সং আমি রিংটোন হিসেবে ইউজ করতে চাই, সেক্ষেত্রে কী করতে পারি? ওকে, সেক্ষেত্রে আপনাকে ছোট্ট একটা কাজ করে নিতে হবে সেটিংস থেকে, আর সেটা এখন দেখিয়ে দেবো। অনেকে হয়তো ধরে ফেলেছেন সেটিংসটা কী হতে পারে। আপনি কী করবেন, আপনার ফোনের সেটিংসটা অন করবেন। সেটিংসটা অন করার পরে এখানে যে সাউন্ড অপশন বলে একটা কথা আছে, এই সাউন্ড অপশনে ক্লিক করবেন। সাউন্ড অপশনে ক্লিক করার পরে আপনারা এভাবে অনেক দেখতে পাবেন। একটু নিচে আসার পরে এখানে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন ফোন 1, রিংটোন ফোন 2। আপনার সিম যদি দুইটা থাকে তাহলে এরকম অপশন, ফোন রিংটোন 1 আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবার নিচে চলে আসবেন। আসার পরে যে অ্যাড রিংটোন দেখতে পাচ্ছেন, অ্যাড রিংটোন, এটার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে অডিও, যে অর্থাৎ আপনাদের গ্যালারিতে অডিও যে কয়টা ফাইল রয়েছে এভাবে করে গ্যালারিতে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে অডিও আননোন নিউ রেকর্ডিং, অডিও রেকর্ড। সো এখানে অডিও, অর্থাৎ এভাবে করে আপনারা যদি এখানে ক্লিক করেন, এই যে ডাউনলোডে ক্লিক করেন, তারপর দেখতে পাবেন যে ডাউনলোডে যতগুলো অপশন রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। সো আপনি যদি এখন যে কোনো কিছুকে রিংটোন হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কী করতে হবে, কোনো সং বা যেটাই আপনি ইউজ করবেন সেটা আগে থেকে আপনার গ্যালারিতে অডিও করে ডাউনলোড করে রাখবেন। আমরা সবাই জানি এক্ষেত্রে অনেক অ্যাপ ব্যবহার করে থাকি বা যে কোনো কিছু ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে অডিও ভার্সন ডাউনলোড করে নিতে হবে আমাদের আগে থেকে। ঠিক আছে, যে কোনো সঙের বা যে কোনো রিংটোনের অডিও ভার্সন ডাউনলোড করে। সো এখানে অডিওতে আসার পরে এখানে আননোনে ক্লিক করার পরে ব্লুটুথে আসার পরে এখানে একটা ব্লুটুথ, অর্থাৎ ব্লুটুথ দিয়ে আমরা একটা সং এখানে আগেই রেখেছিলাম গ্যালারিতে। সো এই সংটা পেয়ে গেছি, ওয়েমার্ট। তো এটা দেখলেন, অ্যাড করে দিলাম, অ্যান্ড আমরা অ্যাট লাস্ট এই যে ওয়েমার্টে পেয়ে গেলাম। সো এইভাবে করে আগে এখানে ইয়াতে অ্যাড করে নেবেন, অর্থাৎ রিংটোন অপশনে অ্যাড করে নেবেন আপনার ফোনের যে কোনো কিছু। তারপরে এই যে মেসেঞ্জারের রিংটোনে আসার পরে ওইখানে দেখুন, এই যে দেখুন লাস্টে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন যদি কেউ কল দেয় আমাকে মেসেঞ্জার, তাহলে ওই সাউন্ডটা কিন্তু শো হবে। আপনি নিজেই ট্রাই করে দেখুন আর নিজেই করুন, আরও ক্লিয়ার হয়ে যাবেন, আরও বুঝতে পারবেন এই বিষয় সম্পর্কে। তো এটাই ছিল আজকের ভিডিও। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।